সামার মানে ক্যাম্পিং। বাইরে যারা থাকে তারা এই সামারে ক্যাম্পিংটা অনেক বেশি এনজয় করে। আজ সেই ক্যাম্পিং করতেই যাচ্ছি। দেখা যাক ক্যাম্পিংয়ে কি কি করি, সবই আপনাদের কাছে দেখাবো আমি ইনশাল্লাহ। গাড়ি ফুললি প্যাকড করা শেষ, স্লিপিং ব্যাগ, টেন্ট, খাবার দাবার সব কিছুই নিয়েছি। এখন শুধু যাওয়ার পালা। দোয়া করবেন যাতে সহি সালামতে যেতে পারি। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার স্টোরি, আমাদের গল্পতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। ক্যাম্পিং করার আগের দিন চলে গেলাম ক্যাম্পিংয়ের কিছু প্রয়োজনীয় জিনিস নিতে। অনেক কিছুই আগে থেকেই ছিল, কিন্তু যেসব জিনিসগুলো ছিল না সেগুলোই কিনতে গেলাম। যেমন এয়ার ম্যাট্রেস, স্লিপিং ব্যাগ, এগুলো আমাদের আগে থেকেই ছিল, কিন্তু তাও আমি আপনাদেরকে একটু প্রাইসটা দেখাচ্ছি। এটা হচ্ছে এয়ার ম্যাট্রেস ফুলানোর পাম্প। আপনি এয়ার ম্যাট্রেস নেওয়ার পর এই পাম্পটা নিতে কিন্তু ভুলবেন না। এটা হচ্ছে মসকিউটো রিপেলেন্ট। বন জঙ্গলে মশা মাছি সহ অনেক পোকামাকড় দেখা যায়। এটা বডিতে স্প্রে করলে মশারা 100 হাত দূরে থাকে। তাছাড়াও আছে থার্মাসেল, মশা তাড়ানোর জন্য। জিনিসগুলো এই জন্যই শেয়ার করছি, যারা প্রথম ক্যাম্পিংয়ে যাচ্ছেন তাদের এই জিনিসগুলো লাগবেই লাগবে। এটা হচ্ছে প্রোপেইন গ্যাস। এটা সাধারণত বারবিকিউ করার কাজে ইউজ হয়। তাছাড়াও এটা আমার লাগবে টেন্টের ভিতর হিটার চালানোর জন্য। ক্যাম্পিংয়ে রান্নাবান্না করার জন্য এই ধরনের স্টোভ খুবই দরকারি।
মোটামুটি যা যা নেওয়ার সব কিছুই নিয়ে নিয়েছি। হঠাৎ করে এই মাল্টি স্পাইসের কৌটোটা চোখে পড়লো, দেখে ভীষণ ভালো লাগলো। একসাথে অনেক ধরনের স্পাইস আছে, জিনিসটা ইন্টারেস্টিং লাগলো তাই নিয়ে নিলাম। ফাইনালি টেন্টটাও নিয়ে নিলাম, যেটা ক্যাম্পিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা ছাড়া ক্যাম্পিং ভাবাই যায় না। যে কোনো দূরের যাত্রায় গাড়ির চাকায় হাওয়া চেক করে নেওয়া এবং পর্যাপ্ত পরিমাণে গ্যাস নিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। সব কিছু নিয়ে চলে যাচ্ছে ক্যাম্পগ্রাউন্ডের উদ্দেশ্যে। সো ক্যাম্পিংয়ের আশেপাশে দেখা যায় প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় না, তাই যারা ক্যাম্পিং করতে যায় অবশ্যই সব প্রিপারেশন নিয়েই ওখানে যেতে হয়। চলে যাচ্ছি 3 দিন 2 রাতের জন্য নেটওয়ার্কের বাইরে, তাই পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাচ্ছি সঙ্গে করে। সাথে ফার্স্ট এইড এবং বেয়ার স্প্রে অবশ্যই রাখা উচিত। চলে এলাম ভাল্লুকের রাজ্যে ক্যানানাস্কিস কান্ট্রিতে। আগে অন্য জায়গায় ক্যাম্পিং করা হলেও এই জায়গায় প্রথম ক্যাম্পিং করতে এসেছি। কেউ কেউ এরকম আরভি নিয়ে ক্যাম্পিং করে। আরভি ছোট্ট একটা বাসার মতোই, এখানে বেডরুম, কিচেন সব কিছুই থাকে। এটা গাড়ির পিছনে লাগিয়ে নিয়ে আসা যায়। গাড়ি থেকে কোনো কিছু না নামিয়েই চলে গেলাম ঠিক পাশেই একটা লেকে। এটা ক্যাম্পসাইট থেকে খুব কাছেই। বেয়ার ওয়ার্নিং সাইন দেখা যাচ্ছে, তাই একটু সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে ভাল্লুক মামা চলে আসতে পারে। মেহেক আম্মু, কই তুমি? এরপরে সবকিছু ক্যাম্পগ্রাউন্ডে রেখে চলে এলাম অদ্ভুত সুন্দর একটা জায়গায়। প্রাকৃতিক সৌন্দর্যে যা যা থাকা দরকার সবকিছুই এখানে আছে। এই পাশে পানি, পাশেই পাহাড়, চারপাশটাই পাহাড়। আর চারপাশে সবুজে ভরা গাছপালা তো আছেই। দূরের রকি মাউন্টেন্সগুলো দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। এই জায়গায় এসে মনে হলো শুধু আমরাই আছি, কোথাও কেউ নেই। আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। এমন সুন্দর জায়গায় শুধু হেঁটে বেড়াতে ইচ্ছে করে।
মেহেক হাঁটতে হাঁটতেই টায়ার্ড হয়ে গেছে, এবার ওকে কোলে নিয়েই হাঁটতে হবে। সামনেই স্রোতের মতো পানি দেখা যাচ্ছে, যেটা পাহাড় থেকে নেমে এসে লেকে জমা হচ্ছে। সন্ধে হয়ে আসছে, ক্যাম্পগ্রাউন্ডে ফিরে যেতে হবে, সবকিছু গুছাতে হবে। তাই এখানে কিছুক্ষণ থেকেই চলে গেলাম ক্যাম্পগ্রাউন্ডে, কারণ অন্ধকার হওয়ার আগেই টেন্ট সেট আপ করে নিতে হবে। নিচে একটা টার্প দিয়েই এর উপরেই টেন্টটা সেট আপ করা হচ্ছে। ফ্রেন্ডরা থাকাতে টেন্টটা সেট করতে বেশিক্ষণ সময় লাগেনি। হাউস ক্যাম্পিংয়ে সবসময় গ্রুপে আসাই ভালো, এতে করে সময়টা বোরিং কাটে না, গল্প আর আড্ডা দিয়ে খুব সুন্দরভাবে কেটে যায়। হঠাৎ করে এত উইন্ডি হয়ে গেল, মনে হচ্ছে টেন্টটা উড়িয়ে নিয়ে যাবে। এরকম একটা ক্যাম্পগ্রাউন্ড বুক করতে খরচ পড়ে $29 পার নাইট। সবকিছু গুছাতে গুছাতে রাত হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করতে হবে। ক্যাম্প ফায়ার অন করেই বারবিকিউ গ্রিলে চিকেন চড়িয়ে দিল। বারবিকিউ চিকেনটা ফরহাদ ম্যারিনেট করেছিল, খেতে ভীষণ মজা হয়েছে। এইদিকে ফায়ার অন আর এইদিকে চিকেন রেডি হচ্ছে। ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, নিস্তব্ধ চারপাশ, ঘুটঘুটে অন্ধকার। একটু টর্চ দিয়ে আমাদের টেন্টটা দেখাই। ঠিক পাশের ক্যাম্পগ্রাউন্ডে আমাদের ফ্রেন্ডরা আছে। খাওয়া দাওয়া শেষ করেই চলে গেলাম ওদের কাছে। রাত 3টা পর্যন্ত আড্ডা দিয়েছিলাম। পুরো ক্যাম্পিং ট্রিপে এই রাতের বেলা ক্যাম্প ফায়ার অন করে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়ার পর্বটাই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। ঘুমানোর প্রিপারেশন নিচ্ছি, স্লিপিং ব্যাগ ওপেন করলাম। এই জিনিসটা মাস্ট রাখতেই হয় ক্যাম্পিংয়ে আসলে। রাতে হালকা বৃষ্টি ও বাতাস ছিল, কিন্তু ঘুমটা ভালোই হয়েছে। তুমি উঠে গেছো? মেহেকের পাপা এখনো ঘুমাচ্ছে, মেহেক আর আমি উঠে গেছি। বনের মাঝখানে সকালটা যেন অসাধারণ সুন্দর। যাই হোক, ফ্রেশ হয়ে গাড়ি থেকে খাবার দাবারগুলো নিয়ে আসতে হবে। রাতের বেলা খাওয়া দাওয়া করার পর সব কিছুই গাড়িতে রেখে দিয়েছিলাম। এইটাই নিয়ম, কারণ খাবারের গন্ধে ভাল্লুক মামা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। সকালে উঠেই ব্রেকফাস্টের প্রিপারেশন নিচ্ছি। ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছিলাম ডিম, হটডগ, বার্গার, কিছু ড্রাই ফ্রুট, ব্যানানা। আজকের ব্রেকফাস্টে আছে
বার্গার, ফ্রুটস ও অরেঞ্জ জুস। বারবিকিউ গ্রিলে বার্গার পেটি হতে হতে এইদিকে আমি সালাদগুলো কেটে নেই। অনেকেই অনেক কিছু দেয়, কিন্তু আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই বার্গারটা লেয়ার করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষে বাকি খাবারগুলো গাড়িতে রেখে আসলাম। কোনো কিছুই বাইরে রাখা যাবে না, কারণ ওই যে ভাল্লুক মামা খাবারের গন্ধে চলে আসবে। যদি পারতাম তাহলে পুরো ক্যাম্পিং ট্রিপটাই একটা ব্লগেই শেয়ার করতাম। আমাদের এত অ্যাক্টিভিটিস ছিল, তাই ক্যাম্পিং ট্রিপটা আমি 2টা পর্বে ভাগ করেছি। ক্যাম্পিং ট্রিপের সেকেন্ড পর্বটাও আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করব। আপনারা আমার চ্যানেলেই চোখ রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।